নমস্কার বন্ধুরা, সন্ধ্যা রেসিপি উইথ ভিলেজ ফুডে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে আমি আবার একটা কেকের রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে কেকটাও আমি বানাবো ডিম ছাড়া, আর আজকে কেকটা আমি বানাবো এই শীতের খেজুর গুড় দিয়ে। তো প্লিজ বন্ধুরা, আপনারা আমার ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আমি খেজুর গুড়ের কেকটা কিভাবে বানাই। দেখুন বন্ধুরা, এখানে আমি টক দই নিয়েছি, 100 গ্রাম টক দই নিয়েছি। টক দইটা নিয়ে নেব। টক দইটা একটু ফেটিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি এই বাটির 1 বাটি খেজুর গুড় নিয়েছি। এই খেজুর গুড়টা আমি এর মধ্যে দিয়ে দেব। আর দেখুন, এখানে আমি সাদা তেল নিয়েছি, সাদা তেল দিয়ে দেব। সাদা তেল আমি ওই বাটির হাফ বাটি দেব। এবার আমি এই সব উপকরণগুলো একসাথে ভালো করে ফেটিয়ে নেব। দেখুন বন্ধুরা, তেল, টক দই আর খেজুর গুড়টা দেখুন খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, এই মিশ্রণটা কত সুন্দর স্মুথ হয়েছে। এবার আমি এর মধ্যে ময়দা নিয়ে নেব। দেখুন, আমি এই বাটির মেপে খেজুর গুড় দিয়েছি, এই বাটি মেপে আমি ময়দা নেব। এই বাটির আমি 1.5 বাটি ময়দা নেব। দেখুন, আমি এখানে 1.5 বাটি ময়দা নিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো 1 চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা। এবার এটা আমি চালিয়ে নেব। দেখুন কতগুলো ডালা ডালা মতন বেরিয়েছে, এগুলো নেব না, ফেলে দেব। এর ময়দাটা আমি খুব ভালো করে এর সাথে মিশিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 4 চামচ গুঁড়ো দুধ। এবার আমি সব কিছু উপকরণগুলো একসাথে ভালো করে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। দেখুন, আজকে আমি ব্যাটারের মধ্যে কোনো জল দিলাম না। দেখুন, ওই যে গুড়টা আমি দিয়েছি, এই গুড়ের মধ্যেই দেখুন ব্যাটারটা রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আজকে আমি কেকের মধ্যে ভ্যানিলা এসেন্স দিলাম না। আজকে আমি যে খেজুর গুড়টা দিয়েছি, খেজুর গুড়ের ফ্লেভারটাই খুব সুন্দর লাগবে। দেখুন ব্যাটারটা রেডি হয়ে গেছে, আমি এটা এবার রেখে দেব। এবার আমি উনুনটা জ্বালিয়ে নেব। দেখুন বন্ধুরা, এই কড়ার মধ্যে আমি লবণ দিয়ে দেব। লবণটা আমি গরম হতে দেব। চাপা দিয়ে গরম করে নেব। দেখুন বন্ধুরা, আমি এখানে একটা বাটি নিয়েছি, এই বাটিটার মধ্যে কেকটা বানাবো। এই বাটিটার মধ্যে আমি সাদা তেল ভালো করে মাখিয়ে নেব। সাদা তেলটা ভালো করে 4-5টা মাখিয়ে নিতে হবে। এবং সাদা তেলটা আমি খুব ভালো করে 4-5টা মাখিয়ে নিয়েছি। দেখুন, এখানে আমি একটা সাদা কাগজ কেটে নিয়েছি, আপনারা চাইলে বাটার পেপারও নিতে পারেন। এটা আমি এবার এর মধ্যে দিয়ে এর ওপর দিয়ে তেল ভালো করে মাখিয়ে নেব। দেখুন, কাগজটার ওপর দিয়েও ভালো করে তেল মাখিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, এখানে আমি কিছু ড্রাই ফ্রুটস নিয়েছি। দেখুন, এখানে আমি কাজু বাদাম নিয়েছি, এখানে কিশমিশ নিয়েছি, এখানে চেরি ফল নিয়েছি। আপনারা চাইলে আরও কিছু ড্রাই ফ্রুটস দিতে পারেন। দেখুন, এই বাটির মধ্যে নিচের দিকটায় কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দেব। এই ব্যাটারের মধ্যেও আমি কিছু ড্রাই ফ্রুটস দিয়ে মিশিয়ে নেব। দেখুন, কিছুটা ড্রাই ফ্রুটস রেখে দিয়েছি ওপর দিয়ে সাজানোর জন্য।
দেখুন ড্রাই ফ্রুটসগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন এবার এই ব্যাটারটা আমি এই বাটিটার মধ্যে ঢেলে নেব। দেখুন বন্ধুরা বাটির মধ্যে আমি ব্যাটারটা ঢেলে নিয়েছি। এবার আমি চামচের পেছন দিয়ে এইভাবে একটু নাড়াচাড়া করে দেব। এবার আমি এই বাটিটা একটু এরকমভাবে ঝাঁকারে সেট করে নেব। দেখুন আমি ভালো করে সেট করে নিয়েছি। দেখুন এবার আমি ঢাকা খুলে দেখে নেব লবণটা গরম হয়েছে কিনা। লবণটা খুব ভালো করে গরম হয়ে গেছে। দেখুন এই লবণের মধ্যে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দেব। এবার আমি স্ট্যান্ডের মধ্যে বাটিটা বসিয়ে দেব, দিয়ে চাপা দিয়ে দেব। দেখুন বন্ধুরা এবার আমি মিডিয়াম জাল দিয়ে 40 মিনিটের মতো কেকটা আমি বেক করে নেব। দেখুন বন্ধুরা আমি 15 মিনিট পরে চাপাটা খুলে আমি ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দেব। দেখুন বন্ধুরা 15 মিনিট হয়ে গেছে। এবার আমি চাপাটা খুলে ড্রাই ফ্রুটসগুলো উপর দিয়ে দিয়ে দেব। দেখুন কতটা ফুলে উঠেছে। দেখুন এর উপর দিয়ে এই সময় আমি দিয়ে দেব। দেখুন বন্ধুরা সব ড্রাই ফ্রুটসগুলো উপর দিয়ে আমি দিয়ে দিয়েছি। আবার আমি চাপা দিয়ে দেব। বন্ধুরা কেকটা 40 মিনিটের বেশি হয়ে গেছে। এবার আমি চাপাটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি কেকটা কত সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা কেকটা কত সুন্দর ফুলে গেছে দেখুন। আর কেকের কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন এখানে আমি একটা ছুরি নিয়েছি, ছুরিটাই কেকের মধ্যে দিয়ে দেখব। দেখুন ছুরিটা একদম পরিষ্কার বেরিয়েছে, তার মানে কেকটা ঠিকঠাকভাবে হয়ে গেছে। এবার আমি কেকটা নামিয়ে নেব। দেখুন বন্ধুরা কেকটা এবার আমি প্লেটের মধ্যে ঢেলে নেব। ছুরি দিয়ে কেকের এই চার সাইডটা একটু ছাড়িয়ে নেব। ছোট করে আর বড় করে। এর উপরে কাগজটা তুলে দেব। দেখুন বন্ধুরা কেকটা দেখুন কত সুন্দর নরম হয়েছে। আর দেখুন কেকের কালারটাও কত সুন্দর হয়েছে। আমি আপনাদেরকে কেকটা কেটে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা কেকের দেখুন ভেতরটা দেখুন এই রকম হয়েছে। দেখুন ভেতরটা কত সুন্দর হয়েছে দেখুন। তো বন্ধুরা এবার আমরা কেকটা খেয়ে আপনাদেরকে বলছি কেকটা কত সুন্দর স্বাদ হয়েছে। খেজুর গুড়ের একটা গন্ধ খুব সুন্দর বেরিয়েছে। সত্যি বন্ধুরা খেজুর গুড়ের কেকটা ভালো হয়েছে। সত্যি বন্ধুরা কেকটা অসাধারণ স্বাদের হয়েছে। তো আপনারাও এইরকমভাবে কেকটা একবার বানিয়ে বাড়িতে খেয়ে দেখবেন, সত্যি খুব সুন্দর হয়েছে কেকটা। তো বন্ধুরা আপনারাও বড়দিনে বাড়িতে খেজুর গুড় দিয়ে এইভাবে কেক বানিয়ে খেয়ে দেখুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে, খুব সুন্দর হয়েছে। সত্যি বন্ধুরা খেজুর গুড়ের কেকটা ভালো হয়েছে। আমাদের ভিডিওটা লাইক করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
আর পাশে থাকা বেল আইকন ঘন্টাটা অল করে রাখবেন, যাতে আমার ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। তো আমার ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের একটা নতুন ভিডিওর সাথে।